যে মানুষটা রাত জাগা শিখিয়েছে সে মানুষটা এখন ঠিকই ঘুমায়, কিন্তু আমি এখন আর ঘুমাতে পারি না। যার হাত ধরে স্বপ্ন দেখেছিলাম সে আজ অন্যের স্বপ্ন পূরণ করতে ব্যস্ত। চাইলেই যদি খুব সহজে কষ্ট ভোলা যেত তাহলে বোধহয় আমার জীবনটা আজ এত এলোমেলো হতো না। আজ পরিস্থিতিটা আমাকে রাতের নীরবতায় কাটাচ্ছে, শুধুমাত্র তোমার মতো বেঈমানকে মন থেকে ভালোবেসেছিলাম বলে। যে তোমাকে বারবার কষ্ট দেয় তার কাছে না গিয়ে যে তোমার কষ্টের সময় পাশে ছিল তুমি তার কাছে ছুটে যাও। যখন তোমার স্বার্থ মিটে গেছে তখন তোমার ভালোবাসাটা অদ্ভুতভাবে কমতে শুরু করেছে, আর আজ তুমি আমাকে একবারেই ছুঁড়ে ফেলে দিলে। সবকিছু হারিয়ে আজ আমি বুঝতে পারছি অনেক বড় ভুল করেছিলাম। তোমার মতো স্বার্থপর মানুষকে ভালোবেসে তোমার প্রয়োজন মিটে গেছে, তাই আজ তুমি আর আমার নেই। হ্যাঁ, আমি খারাপ, তবে আজ পর্যন্ত কারো সাথে বেঈমানি করিনি। তুমি যদি আমাকে ছেড়ে ভালো থাকো তবে আমার কোনো আপত্তি নেই, কারণ তোমাকে খুশি দেখাটাই আমার স্বপ্ন। লবণ ছাড়া রান্না যেমন স্বাদহীন, বিশ্বাস ছাড়া সম্পর্ক তেমন মূল্যহীন। ভালোবাসা কখনো আঘাত করে না, আঘাত করে আমাদের অতিরিক্ত আশা। বিশ্বাস আর নিঃশ্বাস খুবই মূল্যবান, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে, কারণ খারাপ সময়গুলোতে কেউ পাশে থাকবে না। নিজেকে তখনই খুব অসহায় লাগে যখন প্রিয় মানুষের কাছে একটুখানি সময় চাইলে সে নানান রকম ব্যস্ততার অজুহাত দেখায়। মেসেজ দেখেও রিপ্লাই না দেওয়াটা হলো অবহেলা, আর মেসেজ করে রিপ্লাই না পেয়ে বারবার মেসেজ বক্স চেক করাটা হলোই ভালোবাসা। সেই মানুষগুলো আমাদের খুব বেশি অবহেলা করে যাদেরকে আমরা খুব ভালোবাসি। কাউকে অতিরিক্ত ভালোবাসা অনেক বড় অপরাধ, আর এই শাস্তি হলো শুধু কষ্ট আর অবহেলা। মানুষ তখনই আপনাকে অবহেলা করা শুরু করবে যখন তার কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যাবে। অবহেলা করছিস, কর, সবই তো বুঝি, শুধু কিছু বলি না হারিয়ে ফেলার ভয়ে। বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার সম্পর্ক নষ্ট হয় অবহেলা আর মিথ্যে অভিযোগের কারণে। খুব তো বলিস ভালোবাসি ভালোবাসি, তাহলে কেন বুঝিস না তোর একটু অবহেলা আমাকে যে বড্ড কাঁদায়। অনেক কিছুই ছিল বলার, কিন্তু তোমার অবহেলা আমাকে বলতে দিল না। আমাকে এত বেশি অবহেলা করো না, সময়ের ব্যবধানে পাল্টা অবহেলা সহ্য হবে না। অবহেলা নামক শব্দের কাছে হেরে যায় কিছু কিছু অতৃপ্ত ভালোবাসা। এত বেশি অবহেলা করো না, হঠাৎ করেই চলে গেলে শূন্যতা সহ্য করতে পারবে না। আমার লাশটা দেখে হয়তো কেউ একজন বলবে, যাক বাবা, অবশেষে আপদটা আমার জীবন থেকে বিদায় হলো। কখনো বুঝতেই পারিনি এত বেশি ভালোবাসা দেখিয়ে একদিন আমাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে। কাউকে খুব বেশি গুরুত্ব দিতে যাবেন না, কাউকে খুব বেশি গুরুত্ব দিলে উপহার হিসেবে তার থেকে অবহেলা ছাড়া আর কিছুই পাওয়া যায় না। আজ স্মৃতির পাতা উল্টে দেখলাম কত মানুষ জীবন থেকে হারিয়ে গেছে, কত চেনা মানুষ অচেনা হয়ে গেছে। হয়তো কোনো একদিন আমিও অচেনা হয়ে যাব এই পৃথিবী থেকে। আমি একদিন নিখোঁজ হব, উধাও হব রাত প্রহরে। সড়ক বাতির আবছা আলোয় খুঁজবে না কেউ শহরে। ছোট একটা ভুলের কারণে যে মানুষটা চিরদিনের জন্য আপনাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা আসলেই কখনো আপনার পাশে থাকার যোগ্য ছিল না।
তোমার শহরে আজ রং বেরঙের আলো, আমার শহরটা না হয় এখন অন্ধকারেই ভালো। তোমাকে হারানোর পর এখন বুঝতে পারছি জীবনের সবচেয়ে পছন্দের জিনিসগুলো হয়তো অবৈধ, নয়তো নিষিদ্ধ, হয়তো দামি, নয়তো অন্য কারোর হয়ে থাকে। যদি কখনো তোমার চোখের পাতা ভিজে যায় জলে, বুঝতে পারবে তখন তুমি পাঁজর ভাঙার কষ্ট কাকে বলে। স্বার্থপর মানুষগুলো এই পৃথিবীতে সব থেকে বেশি সুখী, আর নিঃস্বার্থ মানুষরা এই পৃথিবীর সবচাইতে বেশি দুঃখী। যখন কারোর উপর অধিকারের গণ্ডিটা ছোট হয়ে আসে, তখন তার উপর থাকা ভালোবাসা আর বিশ্বাসটাও ধীরে ধীরে কমতে শুরু করে। সম্পর্কের মৃত্যু ঘটতে শুরু হয় তখন থেকেই, যখন প্রিয় মানুষটি মিথ্যে বলা শুরু করে দেয়। বাতাসের কষ্টে বারবার আসে ঝড়, সাগরের কষ্টে ভেঙে যায় বালুচর, আকাশের কান্নায় নেমে আসে বৃষ্টি, হৃদয়ের কান্নায় ভিজে যায় দু চোখের দৃষ্টি। মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন তার আপনজন অনেক দূরে চলে যায়। তখন বুকের ভেতর চাপা কষ্টগুলো চোখের জল হয়ে ঝরে। কাছের মানুষটা ঠিক তখনই বদলে যাবে যখন সে বুঝতে পারবে তাকে ছাড়া আপনি আর কাউকে কখনো ভালোবাসতে পারবেন না। যদি কখনো কাউকে ভালোবাসো, তবে মন প্রাণ দিয়ে ভালোবাসবে, অভিনয় করে নয়। কারণ অভিনয় শুধু ভালোবাসাকে অপমান করে না, একটা সুন্দর জীবনকে নষ্ট করে দেয়। যদি বুঝতে পারো সময়ের সাথে সাথে ভালোবাসা কমে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সেটা কখনোই ভালোবাসা ছিল না। জীবনটা হেডফোনের মতো হয়ে গেছে, যতই গুছিয়ে রাখার চেষ্টা করি ততই শুধু এলোমেলো হয়ে যায়। পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে আসল মানুষ চেনা যায় না। বহুরূপী মানুষের আলাদা কোনো রং হয় না, ওরা দেখতে অবিকল মানুষের মতোই। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু ভালোবাসা জমা থাকে ডায়েরির পাতায়। মেয়েদের রূপ আর ছেলেদের পকেট ভর্তি টাকা না থাকলে সমাজ তাদের কখনোই ভালো চোখে দেখবে না, এটাই বাস্তবতা। গুরুত্ব দেবে যত, সস্তা ভাববে তত, কথাটা তেতো হলেও সত্য। ধাক্কা এমন একটা জিনিস, যতই খাবে ততই শিখবে। আমি তাকে যতটুকু ভালোবাসি, সে আমাকে ঠিক ততটুকুই অবহেলা করে। অবহেলার মাত্রা যখন বেড়ে যায়, তখন ভালোবাসার ইচ্ছেটাও দিন দিন হারিয়ে যায়। তোমাকে ভালোবাসার পর থেকে আর কাউকে তোমার মতো ভালো লাগে না। যদি আস্তে আস্তে কমে যায় কথা আর গল্প, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। আমি সেই তুমিটাকেই চাই যে তুমি হাজার কষ্টকে হার মানিয়ে পাশে থাকবে। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের কষ্ট উপলব্ধি করতে পারে না। কিছু মানুষের ভাগ্য খুবই খারাপ, তারা মন থেকে ভালোবেসেও বিনিময় শুধু অবহেলায় পায়। মানুষ কখনো ছ্যাঁকা খায় না, আসলে তারা হেরে যায় মিথ্যা ভালোবাসার কাছে। কেউ আসবে ভেবে তার জন্য অপেক্ষা করা হলো বিশ্বাস, আর কেউ কোনোদিন আসবে না জেনেও তার জন্য সারা জীবন অপেক্ষা করা হলো ভালোবাসা। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন সেটা নিজের চোখ দিয়ে বের না হয়। মানুষের বাহিরের রূপটা যত সহজে দেখা যায়, তদ্রূপ যদি ভেতরের রূপটা দেখা যেত, তাহলে কারোর চেনার মধ্যে কষ্ট থাকতো না। আমিও আর বলিনি কথা, সেও নেয়নি খোঁজ। একটা সময় ভালোবাসতাম খুব, খবর নিতাম রোজ। প্রতিটা মানুষই বহুরূপী, আমরা একজনকে ঠিক ততটুকুই জানতে পারি যতটুকু সে আমাদের সামনে তুলে ধরে। মানুষ তখনই পাথর হয়ে যায় যখন তার কাছের মানুষ অতিরিক্ত আঘাত দেয়। সেদিন খুব কাঁদবি যেদিন আমাকে মনে পড়বে, আর বলবি একটা পাগল ছিল যে আমায় পাগলের মতো ভালোবাসতো। আমি ভালোবেসে কেঁদেছি, তুই ঠকিয়ে হেসেছিস। একদিন তুই
ভালোবাসা পাওয়ার জন্য কাঁদবি। সেদিন আমি অন্য কারোর সঙ্গে হাসব। একটি সুখ মানুষকে বারবার হাসাতে পারে না, কিন্তু একটি দুঃখ মানুষকে আজীবন কাঁদাতে পারে। আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে অনেক দূরে চলে গেছে। তুই পাশে না থাকলে আমার রোদেলা আকাশটাও বেঝাই অন্ধকার লাগে। ভুল করে কাউকে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে কখনো কাউকে ভোলা যায় না। মানুষ ট্রেনের মতো এক লাইনে চলে, তবে বিশেষ ঘটনার পর তাকে নতুন লাইনে পাওয়া যায়। প্রতিটি দুঃসংবাদের সাথে একটি করে সুসংবাদও থাকে, শুধুমাত্র আমাদের দেখার চোখ নেই। সমুদ্রের জীবনে যেমন জোয়ার ভাটা আছে, মানুষের জীবনেও জোয়ার ভাটা আছে। মানুষের সঙ্গে এই জায়গাতেই সমুদ্রের মিল। পৃথিবীতে সব থেকে প্রতারণামূলক কথা হলো আমি তোমাকে অনেক ভালোবাসি। এটা সত্য যে মানুষ যত বড় শক্তিশালী হোক না কেন, প্রিয় মানুষটির কাছে সে সবসময় দুর্বল। মানুষ যে শুধু মানুষের কাছ থেকে শিখবে তা না, পশু পাখির কাছ থেকেও অনেক কিছু শেখা যায়। আমাদের নিজেদের মধ্যে সৌন্দর্যের ন্যূনতা থাকলেও আমরা জগতের সৌন্দর্যের রাজ্যে প্রবেশাধিকার পাই না। ভদ্র ছেলেদের জন্য মেয়েদের মনে কখনো প্রেম জাগে না, যা জাগে সেটা হলো সহানুভূতি। কিছু কিছু মানুষ গোপনে ভালোবেসে যায়, বিনিময়ে তারা কিছুই চায় না, তবে অনেক কিছু দিয়ে যায়। এই পৃথিবীতে প্রায় সবাই তার থেকে বিপরীত মানুষের প্রেমে পড়ে। কিছু কিছু মানুষ জন্মায় শুধুমাত্র কষ্ট পাওয়ার জন্য। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও একদিন অসহায় হয়ে পড়ে। ভুলতে কখনোই যায়নি, এমনকি ভুলিও নি, শুধু ভুলে যাওয়ার অভিনয়টা নিপুণভাবে চালিয়ে যাচ্ছি। পৃথিবীতে কিছু কিছু মানুষ সম্ভবত কষ্ট পাওয়ার জন্যই জন্মায়, টাকা পয়সার কষ্ট নয়, প্রিয় মানুষের দেওয়া মানসিক কষ্ট। আমার নেশা কেটে গেছে ঠিকই, তবুও তুমি রয়ে গেছো এখনো। হ্যাঁ, সবাই তোমাকে কষ্ট দেবে, কিন্তু তোমাকে এমন একজনকে খুঁজে নিতে হবে যার দেয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। জীবনের কোনো একটা সময় মানুষ নিজেকে খুব অসহায় ভাবে। কষ্ট পাওয়াটা যার অভ্যাসে পরিণত হয়ে যায়, চোখের জল তার কাছে হার মানতে বাধ্য। তোমার অবহেলা সহ্য করতে করতে সত্যি আজ বড় ক্লান্ত আমি। সব মানুষ একটা ভরসা পাওয়ার লোক খোঁজে, যেখানে শরীরের থেকে মনের দাম অনেক বেশি। তুই নেই, তবুও এই মনে তুই আছিস। আমি নেই, তবুও কারে ভালোবাসিস? কি করে পারিস ভালোবাসতে আবার? আমি বোকা কিনা জানি না, তবে আমি মানুষকে খুব অল্পতেই বিশ্বাস করে ফেলি। স্বপ্নের জগৎটা যতটা সহজ, বাস্তব জগৎটা ততটাই কঠিন। আমি ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। আমার জীবনটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই ব্যবহার করে। প্রিয় মানুষগুলো বেশি দিন আমাদের প্রিয় থাকতে চায় না, তারা একদিন আমাদের অপ্রিয় হয়ে যায়। মন খারাপ হলে এই রাতগুলো অনেক বড় হয়, ঘুম আসে না, রাতও কাটতে চায় না। মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টবাদী অভদ্র হওয়া অনেক ভালো।